বাজরিগার পাখি কি আপেল খায়? আপেল খাওয়াতে গেলে এটা কিভাবে খাওয়াতে হবে? খোসা সহ খাওয়াবেন নাকি খোসা ছাড়িয়ে তারপর খাওয়াবেন? কতটুকু পরিমাণে খাওয়ানো যায়? সপ্তাহে কয়দিন খাওয়ানো যায়? আজকে আমরা এই প্রতিটি প্রশ্নের উত্তর জানব। উত্তরটা জানার জন্য আমার পাখিকে আমি আপেল খেতে দেব। আপনি দেখতে পাচ্ছেন ও কিন্তু এটার প্রতি ইন্টারেস্টেড। একবার টাচ করছে, একটু ভয় পাচ্ছে, আবার কাছে গিয়ে খাওয়ার চেষ্টা করছে। যাই হোক, কিছুক্ষণ পর ওরা সাহস করে এটা খাওয়া শুরু করলো। তার মানে আমরা বুঝতে পারছি বাজরিগার কিন্তু আপেল খায়। এখন প্রশ্ন আসে কিভাবে খাওয়াতে হয়, কতটুকু খাওয়াতে হয়। আসলে আপেল খাওয়ানোর পূর্বে একটা শর্ত হলো আপনি আপেল খাওয়ানোর আগে আপনার পাখির জন্য আপেলের বীজগুলো অবশ্যই ফেলে দেবেন। কারণ আপেলের বীজ বাজরিগার সহ সব রকমের পাখি, খরগোশ, কুকুর, বেড়াল সব কিছুর জন্যই বিষাক্ত। এটার মধ্যে বড় রকমের মাত্রায় বিষাক্ত উপকরণ থাকে, যেগুলো যদি 2টা আপেলের বীজ একটা পাখি খেয়ে ফেলে ওই পাখিটা মারা যায়। সো এই জন্য আপনাকে অবশ্যই এই ব্যাপারে সচেতন হতে হবে। আপেল খাওয়ানোর পূর্বে বীজটা ফেলে দিয়ে তারপর দেবেন। এখন প্রশ্ন হলো আপেল খাওয়ালে সপ্তাহে কয়দিন খাওয়াবেন বা এক সপ্তাহে সর্বোচ্চ কতটুকু খাওয়ানো যায়। আপনি সপ্তাহে যদি খাওয়ানোর হিসাব বলেন তবে সপ্তাহে একদিন খাওয়ানোটা চলে, বা একদিনের বেশি খাওয়ানোটা একটু ঝামেলা। সর্বোচ্চ আপনি 2 দিন পর্যন্ত দিতে পারেন, এর বেশি দেয়াটা সায়েন্টিফিকভাবে ঠিক হবে না। আর যদি জিজ্ঞেস করেন কতটুকু খাওয়াতে হয়, তবে বলবো যে আপনি আপনার একজোড়া বাজরিগার পাখির জন্য একটা ফুল আপেলের 10 ভাগের 1 ভাগ পরিমাণ অংশ খেতে দিতে পারেন। যদিও ওরা পুরোটা খাবে না, এটা দিবেন ওদের যতটুকু প্রয়োজন খাবে। খাওয়ার পর আপনি 5 ঘন্টা সময় অতিবাহিত হলে ওই আপেলটা নিয়ে বাইরে ফেলে দেবেন। 5 ঘন্টা পর ওইটা আর পাখির জন্য ফ্রেশ থাকবে না বা নিরাপদ থাকবে না, তারপর আস্তে আস্তে ওইটা তো পচন ধরবে। আরেকটা বিষয় হলো আপেলের খোসা। আসলে আপেলের খোসার মধ্যে ভালো রকমের পুষ্টি উপকরণ রয়েছে। এর মধ্যে বেশ কিছু ভিটামিন ও মিনারেল থাকে এবং বলা হয়ে থাকে খোসার মধ্যেই এটার বেশিরভাগ পুষ্টিগুণটা থাকে। এই জন্য খোসাটা মানুষের জন্য যেমন উপকারী, আপেলের খোসাটা কিন্তু পাখির জন্য তেমনই উপকারী। তাই আপনি খোসা সহই পাখিকে খেতে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, এই খোসাটার মধ্যে যেহেতু আপেলটা বাংলাদেশ, ভারতে বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করা হয়, সেক্ষেত্রে এর মধ্যে বিভিন্ন রকমের কেমিক্যাল দিয়ে, তারপর প্রিজারভেটিভ দিয়ে, এইগুলো দিয়ে মূলত এই জিনিসটাকে বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। সেক্ষেত্রে ওই উপকরণগুলো বেশি মাত্রায় পাখির পেটে চলে গেলে ওদের সমস্যা হতে পারে। এজন্য খুব সুন্দরভাবে ধুয়ে তারপর দেবেন। খোসা সহই দিবেন, এটাই বেশি উপকারী। কিন্তু দেওয়ার আগে খুব ভালোভাবে সেটাকে ধুয়ে তারপর পাখিকে খেতে দেবেন। সহজ কথা, আপনি নর্মালি আপেল কিনে আনার পর নিজের বাড়ির লোকজনের জন্য যেভাবে পরিষ্কার করে খান ঠিক সেভাবে পরিষ্কার করে তারপর পাখিকে দিবেন, তাহলে প্রবলেম হবে না। হঠাৎ করে একটা কিনে এনে কেটেই দিয়ে দিলেন, এরকমটা করতে যাবেন না। সো এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন।